রিয়েলমি 16 প্রো 8256 গ্রে কালারের। তো দাদারা নিয়ে নিলো, এর আগে ফোন নিয়ে গেছে এখান থেকে, আবার এসছে আজকে। আনবক্সিং করো। একটা ফোন নিতে এসছে দাদা, কিন্তু নিয়ে এসছে কতটি আছে, 1 2 3 4 5, আর একটু বাইরে চলে গেল। 10 জন খালি এসছে একটা ফোন নিতে। হ্যাঁ, বাকিটি বাইরে চলে গেল। ক্যামেরার ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন আছে, গ্রে কালারে। ঠিক আছে তাহলে লাও, অ্যাশ করো।